गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरु साक्षात् परम ब्रह्म तस्मै श्री गुरवे नमः। अज्ञान तिमिरंधस्य गणंजनाशंकर चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। अखंडमंडलाकारं दत्तं येनो चरचरं तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरवे नमः। नमस्कार बन्धुरा, आशा करी परमेश्वर कृपा अपनारा सकले ही खूब भलो आछेन। आज आबारो एक नतून भिडियो निये अपन सामने उपस्थापन करते चले हलो आपनार जदि जन्ममास मार्च मास है तहले आपनी केमन व्यक्तित्वेर अधिकारी एवं आपनार जीवने की घटना घटते चले आपनार जीवने की करले आरो सफलता पेते पारेन एवं आपनार शुभ नम्बर आपनार शुभ रंग शुभ दिन एवं आपनी किभाबे चलले जीवने आरो बेशी परिमाणे सफलता अर्जन करते पारबेन। ताई भिडियोटिके स्किप ना करे प्रत्येकटा मुहूर्त किन्तु आपनार जन्य आज मूल्यवान होते चलेछे। चलुन आमरा जेने नि जदि आपनार जन्ममास मार्चे हय ताहले आपनार व्यक्तित्व केमन। ज्योतिष शास्त्र अनुयायी मार्च मासे व्यक्तिर पृथक पृथक व्यक्तित्वेर अधिकारित्वेर कथा बोझानो हये थाके। मार्च मासे जादेर जन्म तारा हय मीन आर ना होले मेष राशि जातक, तबे अवश्यई एटी सूर्य राशि अनुसारे। पयला मार्च थेके 20 मार्चेर मध्ये जादेर जन्म तारा विशेषत मीन राशि जातक जातिका हन एवं 21 मार्च थेके 31 मार्चेर मध्ये जादेर जन्म तारा मेष राशिर जातक जातिका हये थाकेन। मार्च मासे जन्मान जारा तादेर प्रकृति साधारणभावे मिश्र हय। मीनेर जातक जातिकारा जेमन दृढ़प्रत्ययी एवं उच्चाकांक्षी हन तेमनि मेषेर जातक जातिकारा हन शक्तिशाली एनार्जेटिक एवं आवेगप्रवण। ज्योतिषशास्त्र अनुयायी प्रत्येक व्यक्तिर जन्मेर समय जन्मेर दिन तारीख मास और बचर पूर्व निर्धारित थाके। आबार प्रत्येक दिन और प्रत्येक मासेर पृथक वैशिष्ट्य रयेछे। एर भित्तिते कोनो निर्दिष्ट मासे जन्मग्रहणकारी व्यक्तिर स्वभाव और व्यक्तिर सम्पर्के आगाम धारणा करा जाय। मास विचार करले तादेर दोष तादेर गुण पचंद अपछंद तारा कि करते भालोबासेन सब किछुई जाना जाय। ताहले चलुन आमरा जेने नि मार्च मासे जेसब जातक जातिकारा जन्मान तारा केमन धरनेर हन। तार आगे आपनि जदि एई चैनेले प्रथम एसे थाकेन चैनलटिके सबस्क्राइब करे पाशे थाका बेल आइकनटिके क्लिक करते भुलबेन ना, जाते भविष्यते एरकम धरनेर अजाना विभिन्न तथ्य पेते आपनि सबार आगे आपनार काछे नोटिफिकेशन पौंछे जाय। तो चलुन देरी ना करे जेने नि मार्च मासेर जातक जातिकादेर चारित्रिक वैशिष्ट्य केमन हय। যাদের জন্ম মার্চ মাসে তারা সাধারণত খুব বুঝদার ধরনের হয়ে থাকেন। আপনি যদি মার্চ মাসে জন্মে থাকেন তাহলে আপনি খুব দয়ালু প্রকৃতির, এদের উপর ভরসাও করা যায়, অন্যের চোখে যথেষ্ট আকর্ষণীয় হন মার্চের মাসের যারা জন্মান। এদের সঙ্গে আশেপাশের লোকেরা কিন্তু মিশতে ভীষণ পছন্দ করেন। আপনি যদি মার্চ মাসে জন্মে থাকেন তাহলে প্রেমের ক্ষেত্রেও আপনার উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। এই মাসে জন্মানো ব্যক্তিরা নরম মনের মানুষ হয়ে থাকেন। এরা কিন্তু অন্যের উপকার করতে ভীষণ ভালোবাসেন, ভীষণ দানী প্রকৃতির হন এবং ধার্মিক প্রকৃতির হন। ধর্ম ও সমাজ কল্যাণের কাজে এদের অগ্রণী ভূমিকা রয়েছে। আপনি আবার নিজের মিশুকে স্বভাবের কারণে সহজেই আপন করে বন্ধুত্ব করে তুলতে পারেন। সঙ্গীর প্রতি কিন্তু আপনি ভীষণ দায়বদ্ধতা পালন করেন এবং অপরিসীম ভালোবাসায় আপনি সীমাহীন ভালোবাসায় আপনি তার প্রতি ডেডিকেটেড। ক্যাজুয়াল ডেটিংয়ে কিন্তু আপনি মোটেও বিশ্বাস করেন না। ज्योतिष गणना अनुजाई मासे जन्मग्रहण करे थाकले सेई व्यक्ति विचारधारा दिक थेके अत्यंत उच्चाकांक्षी होये थाकेन। आपात दृष्टिते साधारण मने होलेओ ए मासे जे सब जातक जातिकार जन्म तारा किन्तु विचारधारा तल पावा तादेर खूब कठिन।
পূর্ণ জ্ঞান অর্জন না করে কোনো বিষয়ে নারা মুখ খোলেন না, পরিস্থিতির পূর্বানুমান করতে এই মাসে জন্মানো জাতক জাতিকারা ভীষণভাবে পারদর্শী হয়ে থাকেন। এরা অত্যন্ত দায়িত্বশীল ও পারফেকশনিস্ট হয়ে থাকেন। যে কোনো দায়িত্বই দেওয়া হোক না কেন, এরা কিন্তু সাফল্যের সাথে পুরো করতে এদের জুড়ি বেলাভার। নিজের কাজকে যথেষ্ট সম্মানও দেন এরা, সমস্ত কাজের ক্ষেত্রেই পারফেকশন সঙ্গে করতে ভালোবাসেন এই মাসে যারা জন্মায়। মার্চ মাসে জন্মানো জাতক জাতিকাদের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাই এনাদের জীবনে অর্থাভাব একেবারেই দেখা যায় না। নৈতিক মূল্যবোধের কথা বলতে গেলে এরা কিন্তু নিয়ম নীতি পালনেও ভীষণ এগিয়ে থাকেন। সমাজের উন্নতির জন্য যে সমস্ত নিয়ম তৈরি করা হয়েছে তাও সুষ্ঠুভাবে পালন করেন এরা। নৈতিক মূল্যবোধকে প্রাথমিকতা দিয়ে থাকেন এই মার্চে জন্মানো যারা জাতক জাতিকা। অন্যদিকে আবার বাচাল প্রকৃতিরও কিন্তু একটু একটু মাঝে এদের দেখা যায়। একবার কোনো কথা যদি বলে ফেললে তা কিন্তু দৃঢ়ভাবে পালন করে চলেন। অনেক সময় এই অভ্যাসই পথের কাঁটা হয়ে দাঁড়ায়। এর পাশাপাশি যে কোনো কথা বাড়িয়ে বলতেও কিন্তু এরা ভীষণ ভালোবাসেন। এর জন্য অনেকেই সহজে এনাদেরকে বিশ্বাস করতে চান না। নিজের বাক্পটুতার কারণে যে কোনো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন কিন্তু এই রাশির জাতক এবং জাতিকারা, যার ফলে অনেকে অসন্তুষ্ট হয়ে পড়েন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হোঁচট খেতে হয় কিন্তু এনাদের বারবারই। আপনার এই দ্বিমুখী স্বভাব অনেকের মনেই ক্ষোভের কিন্তু সঞ্চার করে তোলে। মার্চে জন্মানো ব্যক্তিরা সাজগোজ করতে কিন্তু ভীষণ পছন্দ করেন, পরিপাটি থাকতে। এরা কিন্তু ভীষণ অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন। রহস্য উন্মোচনের ইচ্ছা এদের মধ্যে প্রবল থাকে, এমনকি ধর্ম ও আধ্যাত্মিকতার বিষয়ে জ্ঞান অর্জনের প্রবল তৃষ্ণাও কিন্তু এদের মধ্যে রয়েছে। অন্তর থেকে এরা ভীষণ শান্ত প্রকৃতির, তবে মনে ঝড় উঠলেও কিন্তু বাইরে থেকে নিজেকে শান্ত দেখানোর চেষ্টাই করে থাকেন এনারা। বুঝতেই দেন না কোনো সময় যে মনের ভিতরে কি চলছে আর বাইরে কি। আপনারা সবসময় অন্যকে খুশি রাখতে সবসময় চেষ্টা করে যান। মার্চে জন্মানো জাতক জাতিকারা বিন্দাস, তবে রেগে গেলে সমস্ত কিছুই কিন্তু ছাপিয়ে যেতে পারেন। কিন্তু এদের সাদা মনে কোনো কাদা নেই, কারো ক্ষতি করার কথা এরা জীবনে কোনো সময়ের জন্য মুহূর্তের জন্য ভাবেন না। আবার নিজের সঙ্গেও কেউ অন্যায় করুক এমন অতীন এদিন ভাবেন না এবং সহ্যও করেন না। এমনকি সত্য ও নিজের মূল্যবোধের কারণে যে কারো সঙ্গে দ্বন্দ্বের মধ্যে কিন্তু এনারা জড়িয়ে পড়েন। এরা কিন্তু ভীষণ রোমান্টিক এবং ভাবপ্রবণ হয়ে থাকেন। বিশেষ করে যদি আপনি এই সময় জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি কিন্তু আকর্ষক ব্যক্তিত্বের অধিকারী। আবার ভালোবাসার দিক থেকে রোমান্টিকও বটে। মনের মানুষকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, নিজের মর্জি মাফিক চলতে এরা কিন্তু বেশি ভালোবাসেন। তাই অনেক সময় দেখা যায় এরা কিন্তু একটা চাকরিতে বেশি দিন টিকে থাকতে পারেন না। লেখালেখিতে এদের কিন্তু ভীষণ ঝোঁক রয়েছে। এরা ভীষণ পরিশ্রমী হন এবং কর্মক্ষেত্রেও ভালো পদে আসীন থাকে এবং ডেডিকেটেডলি প্রত্যেকটা কাজ এরা কিন্তু সম্পন্ন করে থাকেন। তাই আপনি যদি মার্চ মাসে জন্মগ্রহণ থাকেন তাহলে আপনার টোটকা, অর্থাৎ আপনি এই কাজ করলে কিন্তু আপনি ভীষণ ভালো সফলতা প্রাপ্ত করতে পারবেন এবং জীবনে অনেকটা দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। এই মাসে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই বিষ্ণুর আরাধনা করা উচিত। শুধু তাই নেই, ভগবান বিষ্ণু সহস্রনাম যদি আপনি জপ করেন তাহলে কিন্তু সব আটকে থাকা কাজও পূর্ণ হয়ে যায়। পাশাপাশি প্রতি রবিবার প্রাতঃকালে তামার পাত্রে জল নিয়ে তাতে মধু মিশিয়ে যদি আপনি সূর্যকে অর্ঘ্য প্রদান করেন তাহলেও কিন্তু আপনার সফলতা গগনচুম্বী হবে। আর আপনি যদি মার্চ মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার এই জিনিসগুলো অত্যন্ত শুভ। প্রত্যেকটা কাজ করার আগে এই জিনিসগুলো মেনে নেবেন, মেনে চলবেন, দেখবেন সফলতা আসবেই। এই সময়কালে যারা জন্মান তাদের শুভ সংখ্যা হচ্ছে 3, 7 এবং 9। এনাদের শুভ রং হচ্ছে সবুজ, হলুদ ও গোলাপি। যে কোনো কাজে যাওয়ার আগে এই কালার ব্যবহার করুন, সফলতা আসবে। এবং যে কোনো কাজ করতে যাওয়ার আগে আপনার এই দিনগুলো বাঁচতে হবে, অর্থাৎ আপনার শুভ দিন হলো রবিবার, সোমবার এবং শনিবার। মার্চ মাসে যেসব ব্যক্তিরা জন্মেছেন তাদের জন্য আমার শুভকামনা রইল। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান।
আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরমেশ্বর আপনার মঙ্গল করুন।